এখানে ঝালাই বলতে কিচ্ছু দেখা যায় না। দেখুন এই যে গ্যাপ গুলো করছি, সম্পূর্ণ পাইপ গুলো কাইটে একবারে সুন্দর নিখুঁত ভাবে ঝালাই করে দিয়ে দিছি। আর বর্তমানে ভাই আস্কিং প্রাইস বলে দিচ্ছি, কারণ মালের দাম দিন দিন বাড়তেছে। এখন বর্তমানে শীতের দাম বাড়তি, তারপর আমি আগের দাম রাখছি আপনাদের সুবিধা ক্ষেত্রে। আর যে কোনো জায়গাতে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাকে দিয়ে কাজ করাতে পারবেন। যদি সিঁড়ি রেলিংও হয়ে থাকে সেটাও সম্ভব। এই শীটটা দেখেন, 2 মিলি শীট মানে অনেক স্ট্রং শীট, কেউ চাইলেও ভাঙতে পারবে না। আর এই গেটটা যদি কেউ চান যে না আমি 1200 টাকা না, যদি 1000 টাকা, 900 টাকা, 1100 টাকা করবেন সেটাও সম্ভব। যদি ঢাকার ভিতরে হয় সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি, আর ঢাকার বাহিরে হলে আপনাদের ভাড়া অর্ধেক দিতে হবে। এই গেটটা ঢাকা ও ঢাকার বাহিরে যে কোনো জায়গায় করে দেওয়া সম্ভব। এই কবজাগুলো খুব অত্যন্ত মানের দামি কবজা, একটা, দুইটা, তিনটা, চারটা, সম্পূর্ণ এসএস কবজা। গেটের শীট গুলো হচ্ছে হলো মিরর শীট, আর সামনে পাশটা হচ্ছে হলো মিরর, আর পিছনের পাশটা হচ্ছে হলো ম্যাট। এই গেটটা চাইলে একবারে বাহিরে বাহিরে খুলবে দুইটা পাল্লা আমাদের। এই যে একটা পাল্লা খুলে গেছে, আরেকটা পাল্লা। আর যদি এই গেটটা আমাদেরকে দিয়ে বানান, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের কাজের সিস্টেমটা হচ্ছে 50% পেমেন্ট আগে করবেন, কাজের মাঝখানে 30% করবেন, কাজ শেষ বুঝে পাওয়ার পর 20% পেমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, মা মেটালের পক্ষ থেকে আমি সুবান পাপ্পু। তো আবারও হাজির হলাম সেই ভাইরাল সিএনসি ডিজাইনের গেটটি নিয়ে। তো গেটটি আমাদের গাজীপুর বড় বাড়িতে করা। তো গেটটি যে ভদ্রলোক, এই ভদ্রলোকের নাম হচ্ছে মোহাম্মদ বাশার উদ্দিন ভাই। ভাই আসলে ধার্মিক মানুষ, ভিডিওতে আসে না, এর জন্য ভাইকে ভিডিওতে নিতে পারি নাই। তো কথা না বাড়াই মূল ভিডিওতে শুরু করা যাক। গেটটি আমরা সে আগের মতো 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স রেখেছি, 1.5 মিলিমিটার। আর দুই এক বক্স রেখেছিল 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স রেখেছি 1.2 মিলিমিটার। আর এই যে পাইপের গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা 1.5 ইঞ্চি গ্যাপের জায়গায় এই গ্যাপটা রেখেছি আমরা 1 ইঞ্চি গ্যাপ। সেক্ষেত্রে এই গেটের স্কোয়ার ফিট এসে পড়েছে আর 1320 টাকা স্কোয়ার ফিট আপনার। আর এই সিএনসি যে ডিজাইনটা দেখতেছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এই সিএনসি ডিজাইনটা আসছে হলো 2 মিলিমিটার দিয়ে করা। আপনারা যারা কেউ আমাদেরকে দিয়ে গেট বানাতে চান, আমাদের সাথে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর গেটটা মূল বিষয় ছিল এই গেটটা পকেট পাল্লা, এটা পকেট পাল্লা, এটা এখান দিয়ে লোকজন আসা যাওয়া করবে। আর এই মাঝখানে 2 পাল্লা গেট করা। আমি গেটটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই পাশে কত সুন্দর আমরা চমৎকার চমৎকার দুইটি লক দিয়েছি। এই গেটটা নড়াচড়া করার মতো কোনো অপশনই নেই। এই যে একটা লক উঠে দিলাম, এই একটা লক উঠে দিলাম। এই গেটটা চাইলে একবারে বাহিরে বাহিরে খুলবে দুইটা পাল্লা আমাদের। এই যে একটা পাল্লা খুলে গেছে, আরেকটা পাল্লা। আর এই বাসার ভাই এই গেটে অটো লক ব্যবহার করছে। অটো লকটির দাম পড়ছে, সে অটো লকটি আলাদা কিনে দিয়েছে, এই অটো লকটা আলাদা লাগানো হয়েছে। এখানে আমরা হ্যাজবল দিয়ে দিছি। গেটের শীট গুলো হচ্ছে হলো মিরর শীট, আর সামনের পাশটা হচ্ছে হলো মিরর, আর পিছনের পাশটা হচ্ছে হলো ম্যাট। আর এই যে আমরা সবচেয়ে মজার বিষয় হচ্ছে হলো ইউনিক কালেকশনের যেই অটো লকের সাথে অটো কবজা, এই কবজাগুলো খুব অত্যন্ত মানের দামি কবজা, একটা, দুইটা, তিনটা, চারটা, সম্পূর্ণ এসএস কবজা। এই গেটটি আমরা 7 ফিট বাই সাড়ে 7 ফিট বাই 8 ফিট গেটটা নিয়েছি 81,000 টাকা। 81,000 টাকা 7 ফিট বাই 8 ফিট গেটটা নিয়েছে 81,000 টাকা। আপনারা যারা কেউ যদি করাতে চান আমাদেরকে দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গেটটা ঢাকা ও ঢাকার বাহিরে যে কোনো জায়গায় করে দেওয়া সম্ভব। যদি ঢাকার ভিতরে হয় সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি, আর ঢাকার বাহিরে হলে আপনাদের ভাড়া অর্ধেক দিতে হবে। আর এই গেটটা যদি কেউ চান যে না আমি 1200 টাকা না, যদি 1000 টাকা, 900 টাকা, 1100 টাকা করবেন সেটাও সম্ভব। সেক্ষেত্রে 1.5 এর মালগুলো আসবে না, 1.1 মিলির জায়গায় 1 মিলি পাইপ থাকবে না, সেখানে মালে মিলিমিটার কমবে। এই শীটটা দেখেন, 2 মিলি শীট মানে অনেক স্ট্রং শীট, কেউ চাইলেও ভাঙতে পারবে না। হয়তো বাড়ি খেলে বা যে কোনো জিনিস বাঁকা হয়, এটাতে যদি শক্তি দিয়ে বাড়ি দেন তাহলে বাঁকা হবে, কিন্তু বাঁকা ভাঙবে না। যদি এই মালটা যদি আরো কম মিলি দিয়ে করতে চান 1100 টাকায়, আর সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, কিন্তু এরকম এই গেটের মতো বাসার বাইরে গেটের মতো মিলিমিটার পাবেন না। আর এই গেটটি আমরা গাজীপুর যেহেতু করে দিছি, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি রাখছি। আপনারা যারা কি আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি বলেন যে ভাই এরকম এক পাল্লার গেট করব, 4 ফিট বাই 4 ফিট 7 ফিট একটা গেট করবেন, আমরা সেইভাবে এখানে ক্যালাম করে দিব। আপনারা শুধু নিয়ে রাজমিস্ত্রি দিয়ে লাগাই নেবেন, সেখানে আমাদেরও যাওয়া লাগবে না।
আর যে কোনো জায়গাতে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাকে দিয়ে কাজ করাতে পারবেন। যদি সিঁড়ি রেলিংও হয়ে থাকে সেটাও সম্ভব। 1320 টাকা স্কোয়ার ফিট পড়ছে, শুধুমাত্র ওই 1 ইঞ্চি পাইপের গ্যাপ রাখার কারণে। যদি এটা 1.5 ইঞ্চি গ্যাপ যেটা আছে সেটা যদি করতে চান, এটা দিয়ে পড়বে হলো 1250 টাকা। আর বর্তমানে ভাই আজকের প্রাইস বলে দিচ্ছি, কারণ মালের দাম দিন দিন বাড়তেছে। এখন বর্তমানে শীতের দাম বাড়তি, তারপর আমি আগের দাম রাখছি আপনাদের সুবিধা ক্ষেত্রে। আপনারা চাইলে হয়তো মানে আমাকে দিয়ে যদি কাজের অর্ডার করেন ইনশাল্লাহ। আর মা মেটাল সবসময় ফোকাস রাখে কোয়ালিটি। অনেকে হয়তো বলে যে আপনাদের এই যে ঝালাইয়ের কোনো দাগ দেখা যাবে না। ভাই ঝালাই এসএস কাজ করলে ঝালাই কেন দেখা যাবে? আমরা যে কাজ করছি এখানে, এখানে ঝালাই বলতে কিচ্ছু দেখা যায় না। দেখুন এই যে গ্যাপগুলো করছি, সম্পূর্ণ পাইপগুলো কাইটে একবারে সুন্দর নিখুঁত ভাবে ঝালাই করে দিয়ে দিছি। তো কথা আর বাড়াইতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি এই গেটটা আমাদেরকে দিয়ে বানান, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের কাজের সিস্টেমটা হচ্ছে 50% পেমেন্ট আগে করবেন, কাজের মাঝখানে 30% করবেন, কাজ শেষ বুঝে পাওয়ার পর 20% পেমেন্ট করবেন। ভাই যদি আপনার ডকুমেন্ট লাগে, প্রয়োজন হইলে আমার ভিডিও করে রাখবেন টাকা দেওয়ার সময়। নাহলে আমাদের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বারে ব্যাংকের অ্যাকাউন্টে চেক দিবেন। অ্যাকাউন্ট পে চেক দিতে চাইলে অ্যাকাউন্ট পে চেক দিবেন, নাহলে অ্যাকাউন্টে চেক দিবেন। বা যদি আপনি চান ভোটার আইডি কার্ড নিয়ে রাখবেন গেট পারপাসে, ইনশাল্লাহ সেটাও দেওয়া সম্ভব। প্রয়োজন পড়লে আমাদের ভোটার আইডি কার্ডটাও নিয়ে রাখেন আপনারা এই গেটের পারপাসে। কারণ ভাই একটা গেট করে আমরা পালায়া যাব না। প্রতি মাসে আল্লাহর মতে আপনাদের ভালোবাসায়, আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রতি মাসে মোটামুটি ভালো কাজ করে থাকি। তো আপনাদের একটা 50,000 টাকার জন্য আমরা আসলে ব্যবসা করতে ছেড়ে দিব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।